হাই, আজকে আমি রান্না করব রূপচাঁদা মাছ। প্রথমে মাছগুলো ভালো মতো ক্লিন করে নিয়েছি। এখন আমি 1 চা চামচ লবণ দিচ্ছি অ্যান্ড 1/2 চা চামচ হলুদের গুঁড়া অ্যান্ড 1/2 চা চামচ শুকনা মরিচের গুঁড়ো। এখন আমি দিব হলো 1/2 চা চামচের মতো লেবুর রস। এটা দিয়ে ভালো মতো আমি কিছু সময় রেখে দিব, বাট সুন্দর করে মাখিয়ে নিতে হবে। অ্যান্ড আমি এই তো একটু মাছটাকে আমি একটু কেটেও নিয়েছি, যাতে সুন্দর মতো মাছের ভিতরে এই স্পাইসগুলো যায়, যাতে খেতে ভালো লাগে আরও বেশি। অ্যান্ড ফ্রাই করার সময়ও যেন সুন্দর মতো স্পাইসগুলো মাছের ভিতরে যায়। অ্যান্ড এই তো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ডান। এখন আমি মাছ ফ্রাই করব। এটা খুব একটা জরুরি কাজ এবং খুব সতর্কতার সাথে করতে হয়। যদিও আমি ভয় পাই, এই কাজটা করতে অনেক ভয় পাই। হ্যাঁ, এই তো আমি তেল নিয়ে নিচ্ছি অ্যান্ড তেলটা প্রথমে গরম করে নিয়েছি অনেক, যে ধোঁয়া ওঠানো গরম। তারপরে মাছটা দিচ্ছি, তাহলে মাছটা আর লেগে আসে না। আমি মাছ দুটোকে 10 থেকে 12 মিনিট ভেজে নিয়েছি ভালো মতো করে, একদম হাই হিটে ভেজে নিয়েছি। এই তো আমার মাছ ভাজা ডান। এখন আমি এটাকে শিফট করব একটা ক্লিন বাটিতে। এটা আমি উঠিয়ে রেখে দিব, এরপরে তার পরের স্টেপে চলে যাব। এখন আমি সেম অয়েলেই আমি বিকজ এই অয়েলটা স্পাইস অলরেডি আছে, তার জন্য আমি এই অয়েলটাই আবার ইউজ করলাম। এটার মধ্যে আনিয়ন দিয়েছি। এখন দিচ্ছি 1 চা চামচ ভরে শুকনো মরিচের গুঁড়ো অ্যান্ড 1/2 চা চামচের মতো হলুদের গুঁড়ো অ্যান্ড তার সাথে একটু জিরা গুঁড়ো দিয়েছি আমি, অ্যান্ড লাস্ট লবণ। এটাকে আমি সুন্দর মতো কষিয়ে নিব কিছু সময়। অ্যান্ড আমি এখানে অ্যাড করছি 2 টিস্পুনের মতো টমেটো পেস্ট। এটাকে আমি 3 থেকে 4 মিনিট এভাবে কষিয়ে দেন আমি একটু পানি অ্যাড করেছি, যেটা ভিডিওতে স্কিপ হয়েছে। তারপরে আমি গ্রিন চিলি দিয়ে দিলাম 4-5টা এবং তার উপরে আমি মাছ দিয়ে দিয়েছি। অ্যান্ড এটাকে আমি এখন ঢেকে রেখে দিব 10 মিনিট। অ্যান্ড ইন দ্য মিড টাইম আমি 1/2 গ্লাস পানি ইউজ করেছি। অ্যান্ড এই তো ডান, 10 মিনিট পর ডান। অ্যান্ড ইটস সো ইয়াম্মি। আমি একটা ডেকোরেশন পাত্রে তুলে নিয়েছি এখন।